গুড মর্নিং সবাই। এখন আমি যাচ্ছি শার্লেরোই থেকে ব্রাসেলস। পূর্ব জায়গাটা গো। For people like me who work in the center, Okay. you have to fulfill some conditions and then you have the free parking. But on Sundays you have to pay for the parking. No, weekend also it's free. It's the same Oh, I principle. see. You can go in the city center. আমরা এক জায়গায় গাড়ি পার্ক করলাম, ব্রাসেলসে যাব। I'm just doing a video in my own language. এখান থেকে আমরা মেট্রো ধরবো, মেট্রো ধরে আমরা ব্রাসেলসে যাব। তো বেলজিয়ামের মেট্রো স্টেশনে এসে গেছি। So did you read that it was free today? Did you read it was free today? Today it is free metro ride, is it? Oh, আজকে এদের মেট্রো রাইডটা ফ্রি। আজকে এখানে সব কার মানে সিটিতে কার নিয়ে যেতে দেবে না। এখানে যেটা বলছিলাম আমি, যে মাঝে মাঝে এরকম এক একটা সানডেতে সিটিতে কোনো কার কিচ্ছু অ্যালাউ করে না, গাড়ি, মানে যে সেটা হয়তো মানে পলিউশনটাকে বন্ধ করার জন্যে কোনো সিটিতে কোনো কার যেতে পারবে না, সেটাকে কোথাও পার্ক করে যেতে হবে। কিন্তু সেই দিনকে পাবলিক ট্রান্সপোর্ট মেট্রো হচ্ছে সবার জন্য ফ্রি। আজকে সেরকম একটা দিন, মানে যাতে লোকে আর কি, আমার যেটা মনে হলো যে মানে শহরে যেতে গেলে মানুষ বাধ্য হয় যে মেট্রোতে করে যেতে, যে গাড়ি নিয়ে যেতেই পারবে না, এটা মানে আইন করে এটা করা হয়েছে। আপাতত মেট্রো রাইড, ফিরে আসছি ব্রাসেলস সিটিতে পৌঁছে।